দিয়ে বাড়ছে লোডশেডিং, দুই মিলে অতিষ্ঠ মানুষ। এমন সময় তাপমাত্রা কমার বিষয়ে এলো কিছুটা স্বস্তির খবর। একই সঙ্গে দেশের 9 জেলায় 60 কিলোমিটার বেগে ঝড়ের সতর্কবার্তা দিয়েছে আবহাওয়া অফিস। সোমবার রাত 1টা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য দেওয়া পূর্বাভাসে এই তথ্য জানায় আবহাওয়া অধিদপ্তর। সংস্থাটি বলছে, রাজশাহী, রংপুর, দিনাজপুর, পাবনা, যশোর, কুষ্টিয়া, খুলনা, সিলেট এবং চট্টগ্রাম অঞ্চলসমূহের উপর দিয়ে পশ্চিম অথবা উত্তর পশ্চিম দিক থেকে ঘন্টায় 45 থেকে 60 কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা কিংবা ঝড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এসব এলাকার নদীবন্দরগুলোকে 1 নম্বর নৌ হুঁশিয়ারি সংকেত দেখাতে বলা হয়েছে। আর নয় ইনসুলিন নির্ভরতা। বাংলাদেশে এই প্রথম ইডব্লিউ ভিলামেডিকা নিয়ে এলো ডায়াবেটিসের আধুনিক চিকিৎসা। আবহাওয়াবিদরা বলছেন, মৌসুমী বায়ু এখনো বাংলাদেশ উপকূল থেকে অনেক দূরে আছে। টেকনাফের উপকূলে আসতে পারে 12 জুনের দিকে। এরপর চট্টগ্রাম, কুমিল্লা ও সিলেট বিভাগে বৃষ্টি হতে পারে। ধীরে ধীরে দেশের মধ্যাঞ্চল হয়ে সারা দেশে ছড়িয়ে পড়বে এই বৃষ্টি। এই মৌসুমী বায়ু আসার আগে কিছুটা গরমই থাকে। বাতাসে আর্দ্রতা বেশি হওয়ায় প্রকৃত তাপমাত্রার চেয়ে বেশি অনুভব করছে মানুষ। ঘাম হচ্ছে অতিরিক্ত। এদিকে অপর এক পূর্বাভাসে দেশের বিভিন্ন স্থানে বৃষ্টিপাতের কথা জানিয়েছে সংস্থাটি। আবহাওয়া পূর্বাভাসে বলা হয়েছে, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ী দমকা হওয়া সহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে এবং দেশের অন্যান্য স্থানে অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ থাকতে পারে। এছাড়া নীলফামারী, দিনাজপুর, ঢাকা, রাজশাহী, খুলনা, বরিশাল এবং রংপুর বিভাগের বাকি অংশ এবং ময়মনসিংহ, মৌলভীবাজার, রাঙামাটি, কুমিল্লা, চাঁদপুর, নোয়াখালী ও বান্দরবান জেলার ওপর দিয়ে বয়ে যাচ্ছে মৃদু থেকে মাঝি ধরনের তাপপ্রবাহ। এসব জেলায় তাপের এমন অবস্থা অব্যাহত থাকতে পারে। এই সময় দেশের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে দিনাজপুরে 41.1 ডিগ্রি সেলসিয়াস। সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে ঢাকার কিশোরগঞ্জের নিকলিতে 23.6 ডিগ্রি সেলসিয়াস। সোমবার সকাল 6টা পর্যন্ত 24 ঘন্টায় ফেনীতে সর্বোচ্চ 12 মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করেছে আবহাওয়া অফিস। অন্যদিকে প্রতিদিন ঢাকায় এখন লোডশেডিং হচ্ছে গড়ে 5 থেকে 6 ঘন্টা করে, কোথাও কোথাও 8 ঘন্টারও লোডশেডিং হচ্ছে। একই অবস্থা গ্রাম অঞ্চলেও, সেখানে 10 থেকে 15 ঘন্টারও বেশি লোডশেডিং এর খবর পাওয়া গেছে। অনেক গ্রামে রাতে পাওয়াই যায় না বিদ্যুৎ। বিতরণ কোম্পানিগুলো বলছে, প্রচন্ড গরমে বিদ্যুতের চাহিদা বাড়লেও সেই তুলনায় উৎপাদন হচ্ছে না, ফলে বাধ্য হয়ে লোডশেডিং করতে হচ্ছে। আর বৃষ্টি পড়লে বিদ্যুতের উপর চাপ কমবে, ফলে লোডশেডিংও কমবে বলছে বিদ্যুৎ বিভাগ। তামজিদ মির্জা, কালবেলা।